হচ্ছে স্কুলের পিছনে একদিন পর আসলাম, শুনতেছি খুব ভালো নাকি মাছ ধরতেছে। তো আজকে দেখি খোঁজ খবর নিয়ে কেমন কি মাছ ধরতেছে, তো আপনাদেরকেও দেখাই। ভিডিও জুড়ে সাথেই থাকবেন মাছ ধরা দেখার জন্য, মাছ ধরার অবস্থা জানার জন্য। বসে নিয়ে অনেক মানুষ আছে, মানুষ মাছ ধরতেছে এই পার ওই পার। কালকে পরশু বেশি খাইছে না? ওই আসতে এবার থেকে আজকে এলেন না? আজকে একদম খারাপ অবস্থা ভাই। নলা টলা ধরে না? স্কুলের পিছনে মাছ ধরা চলতেছে, অনেকেই মাছ ধরতেছে, অনেক মানুষ কম বেশি সবাই মাছ পাইতেছে। আজকে আবহাওয়া একটু রোদ না, বৃষ্টিও না, তবে মেঘলা মেঘলা ভাব হালকা, এর জন্য মাছ একদমই হচ্ছে না। সবাই অবস্থায় খারাপ, 2টা 4টা 5টা পুঁটি, তার জন্য কারো জালি আপনাদেরকে দেখাইতে পারলাম না, কারণ এত অল্প মাছ তো আর দেখতে চাওয়া যায় না। তবে আমার এক মামা মাছ ধরতে আসছে, মামারা 4-5 জন মিলে মাছ ধরতেছে, ওনারা ভালোই মাছ পাইছে। ওনাদের মাছ দেখে আজকে ভিডিওটা শেষ করব, পরবর্তীকালে আবার আসবো। আশা করি তখন অনেক মাছ ধরার ভিডিও আপনাদেরকে দেখাইতে পারবো। তো মাছ ধরার রেগুলার ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখি মামারা কি পাইছে, হুইল রেডি করতেছে, ফেলাইছে। হে হুইল বসি রে, এই জায়গায় যে পুটি, এটা তো ভাঙে দেবো। মাছ অনেক ছোট ছোট। মামু কোথায় সেই মাছ, একটু দেখাও। ভাই তো খুব জাদু মন্ত্র দিয়ে টোপ গাঁততাছে ভাই, চোষা করেন তো আরেকটু। ঠিক আছে ভাই, অনেকগুলো আছে। আজকে নলা পাইনি, নলা নয়, যে পাশে একটা দুললো দেখলাম, সেটা কি চলে গেছে? পুটির সাইজের আর কি, এর লেগে দেখা যায় নাই। আজকে আজকের আবহাওয়াটা খুব খারাপ, বুঝছেন? কালকে ধরছিলাম আমি না, 2টা নিয়ে গেলাম, সেটাই তো, কালকে রোদ ছিল, গরম আছিল, মাছও ধরছে, ঠিক আছে। আজকে রোদ নাই কিন্তু গরম, মাছ ধরে না, এটা উল্টা পাল্টা অবস্থা না? এই সর্বনাশ, আমাদের পাশে কিন্তু হুইল নিয়ে আসছে বিখ্যাত তারকা, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। বড় মাছ ধরলে আপনারা সিফটি উড়ায় আলেন, ঠিক আছে? পুকুরে মাছ ধরার সময় এই যে চিল্লাচিল্লি করে, এই ডাইনে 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 বামে বামে, মাছ ধরে যায় তখন এদিক ওদিক।